Jaya Nama Prabhu Ki, Jaya Puri Bihari Ki, Jaya Jaya Om Pran Srimad Bhagavatam Ki, Jaya Satya Bind Ki, Jaya Jaya Hari Krishna Panyan Cham Dvajar Atadavayu Pusit Bhakturin Ki, Jaya Jagod Guru Chila Prabhupada Ki, Jaya Jantai Gaura Priman Li. Om Kenati Indram Nashyau Kenam Janam Shalakya Chakuni Tam Keno Tasmai Sri Guri Namaham Sri Chaitanya Mahavishnu Sthapitam Janabhutale Shayam Rupa Param Mayam Dadatisha Padantikam Vandeham Sri Guru Sujata Padakamalam Sri Guruna Vaishnavamsa Sri Rupam Shakrachatam Sahaganam Ghanatanitam Kamshajivam Shvataitam Shabhutam Parijana Chaitam Krishna Chaitanya Devam Siddhartha Krishna Padana Sahaganavaitasya Vishakarnitamcham Namoyam Vishnu Tadayo Krishna Krishnayo Bhutale Simate Bhakti Pranto Swamiti Nami Namaste Sarasvati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Prachatvesha Tarine Mancha Kalpo Tarubhasya Kripa Sindhabho Evacha Potitanam Pavanekho Vaishnavebho Namo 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 Mahabhadranaya Krishna Prema Pradayati Krishnaya Krishna Chaitanam Ne Gaurasya Shri Namaham Pancha Tattva Atmakam Krishna Bhakta Rupa Sharupakam Bhakta Vataram Bhaktakam Namani Bhakta Shaktikam He Krishna Karuna Sindho Dina Vandho Jagatpate Bhapesha Kupika Kanta Rara Kanta Namastuti Tattva Kanchana Gaurangi Rade Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamani Haritiye Nilachana Vashayo Nittaya Paramatmane Madhavadra Shubhadrabham Jagannathayate Namaham Jayatam Shirtau Pangir Mandir Matir Bhati Matshavasya Padam Dojavrata Madana Manav Dipad Vrindaranya Kalpatrimadav Srimad Ratnakar Shingashana Sreuchilata Vrindavirtav Krishtal Vishetva Manav Sharam Srimad Rashana Sharam Devangshivad Tratasthita Kvashana Vemshanai Kapi Kapinata Syantana Jaya Sri Krishna Chaitanya Prabhu Nityananda Chaitanya Vadada Sivashati Gaura Bhakta Vrindav Hare Krishna, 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 Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Om Namo Bhagavate Vasudevaya Om Namo Bhagavate Vasudevaya Om Namo Bhagavate Vasudevaya Narayana Namaskrita Naram Chaiva Narattamam Devim Sharasatim Vyasham Tato Jayamudirai Hare Krishna, Srimad Bhagavatam Chaturtha Skande Yakavimshati Adhai Yakavimshati Slok Prithu Maharaja Upadesh भगवान शक्तिर अवतार पितु महाराज तिनि पालन शक्ति अवतार भगवान एवं भगवान परम भक्त तिनि इस संसार का पृथ्वी शासन करेछिलेन तिनि तिनार पूजादेश सम्पर्क उपदेश दान करेछेन एई अध्याय आमरा पाठ करे श्रवण करबो Vinidhutaya Shashamana Malam Kumam Vinidhutaya Shashamana Malam Kumam
অসাঙ্গ বিজ্ঞান বিশেষ বীর্যবান যে মূলে কৃত কেত নাশিং ক্লেশ বহাম প্রপদ্যতে বিধুর্তয়শেষ মনমালপমান অসাঙ্গ বিজ্ঞান বিশেষ বীর্যবান যে মূলে কীত কে নাশিং ক্লেশ বহাম প্রপদ্যতে বিনিধুত্তয়শেষ মনমালপমান অসাঙ্গ বিজ্ঞান বিশেষ বীর্যবান যে মূলে কৃত কীর্তন পুনঃ নাশিং ক্লেশ বহাম প্রপদ্যতে পূর্বদের কাছ থেকে একজন মাতার দিকে একজন বলতে পারে সামনে দিতে হবে তাহলে দেখতে পাবো এখন দেখা যাবে না ঠিক আছে আমি শাব্দিক অর্থ করি বিশেষ রূপে ধৌত হয় অশেষ অন্তহীন মনমালা মনধর্মের কলুষ সুমান পুরুষ অসাঙ্গ বিরক্ত হয় বিজ্ঞান বিজ্ঞানসম্মত ভাবে বিশেষ বিশেষ রূপে বীর্যবান ভক্তিযোগের বলে বলিয়ান হয়ে পদ্ম মূলে মূলে কীর্তকেতন আশ্রয় গ্রহণ করেছেন পুনঃ পুনরায় কখনোই না সংস্কৃতি সংসার ক্লেশ বহাম দুঃখ দুর্দশাপূর্ণ প্রপদ্যতে গ্রহণ করে অনুবাদ ভগবৎ ভক্ত যখন পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করেন তখন তিনি সম্পূর্ণরূপে সমস্ত ভ্রান্ত ধারণা অথবা মনধর্মের কলুষ থেকে মুক্ত হন এবং তার মধ্যে বৈরাগ্যের উদয় হয় ভক্তিযোগের অনুশীলনের প্রভাবে বীর্যবান হওয়ার ফলেই কেবল তা সম্ভব হয় একবার ভগবানের শ্রীপাদ পদ্মমূলের আশ্রয় গ্রহণ করলে সেই ভক্তকে আর কখনো তৃতার দুঃখ সম্মিলিত এই জড়জগতে ফিরে আসতে হয় না তাৎপর্য ছিল প্রভুপাত জয় ছিল প্রভুপাতি শ্রীচৈতন্য মহাপ্রভু শিক্ষাশ্রকে বলেছেন যে ভগবানের পবিত্র নাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে কীর্তন অথবা ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তনের দ্বারা চিত্ত ধীরে ধীরে সমস্ত কলুষ থেকে মুক্ত হয় অনাদিকাল ধরে জড়জগতের সঙ্গ প্রভাবে আমাদের চিত্তে ইষ্টবিকৃত আবর্জনা সঞ্চিত হয়েছে তার পূর্ণ প্রভাব কখনোই দেখা যায়
যখন জীব তার জড়দেহকেই তার স্বরূপ বলে মনে করে এবং তার ফলে জড়া প্রকৃতির কঠোর নিয়মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, আর এই দেহাত্ম বুদ্ধির ফলে সে জন্ম মৃত্যুর আবর্তে পতিত হয়। কেউ যখন ভক্তিযোগের বলে বলিয়ান হয় তখন তার মন এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হয় এবং তখন আর তার এই সংসারের প্রতি অথবা ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি কোনো আসক্তি থাকে না। ভক্তির লক্ষণ হচ্ছে জ্ঞান ও বৈরাগ্য। জীব যে তার স্বরূপে তার শরীর নয় সেটি হচ্ছে জ্ঞান, বৈরাগ্য হচ্ছে ইন্দ্রদীপ্তির প্রতি অনীহা। ভক্তি যদি বলে ভববন্ধন থেকে মুক্ত হওয়ার এই দুটি মৌলিক তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায়। এইভাবে ভক্ত যখন ভগবানের শ্রীপাদ পদ্মের প্রেমময়ী সেবায় স্থির হন তখন তার দেহ ত্যাগের পর এই জড়জগতে তাকে আর ফিরে আসতে হয় না। সেই কথা প্রতিপন্ন করে ভগবান ভগবদ গীতায় বলেছেন, ত্যাক্তা দেহং পুনর্জন্ম নৈতি মান ইতি সো অর্জুন। এই শ্লোকে বিজ্ঞান শব্দটি বিশেষ গুরুত্বপূর্ণ। জীব যখন তার দেহকে আর তার স্বরূপ বলে মনে করে না তখন চিন্ময় স্বরূপের জ্ঞান লাভ হয়। ভগবদ গীতায় সেই জ্ঞানের বিশ্লেষণ করে বলা হয়েছে ব্রহ্মভূত বা চিন্ময় উপলব্ধির বিকাশ। জড়জগতের বদ্ধ অবস্থায় জীব চিন্ময় উপলব্ধি লাভ করতে পারে না, কারণ সে তখন জড়ের পরিপ্রেক্ষিতে নিজের পরিচয় অনুভব করে। জড়জগৎ ও জীব জগতের পার্থক্য নিদান করাকে বলা হয় জ্ঞান। জ্ঞানের স্তর বা ব্রহ্মভূত স্তরে আসার পর জীব ভগবত ভক্তির স্তর প্রাপ্ত হয়। সেই স্তরে যে পূর্ণরূপে তার নিজের স্থিতি ও পরমেশ্বর ভগবানের স্থিতি হৃদয়ঙ্গম করতে পারে সেই উপলব্ধিকে এখানে বিজ্ঞান বিশেষ বলে বর্ণনা করা হয়েছে। তাই ভগবান বলেছেন যে তার জ্ঞান হচ্ছে বিজ্ঞান। পক্ষান্তরে বলা যায় যে কেউ যখন ভগবতত্ত্ব বিজ্ঞানের বলে বলিয়ান হন তখন তার মুক্তি সুনিশ্চিত। শ্রীমদ ভগবত গীতায় নবম অধ্যায় দ্বিতীয় শ্লোকে ভগবত ভক্তির বিজ্ঞানকে প্রত্যক্ষাবগম ধর্মম অর্থাৎ প্রত্যক্ষ অনুভূতির দ্বারা ধর্মতত্ত্বের উপলব্ধি বলে বর্ণনা করা হয়েছে। ভক্তিযোগ অনুশীলনের দ্বারা মানুষ তার পারমার্থিক জীবনের উন্নতি প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পারে। কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ ইত্যাদি অন্যান্য পন্থার অনুশীলনের দ্বারা নিজের উন্নতির বিষয়ে সুনিশ্চিত হওয়া যায় না, কিন্তু ভক্তিযোগকে প্রত্যক্ষভাবে নিজের পারমার্থিক উপলব্ধি দর্শন করা যায়। ঠিক যেমন আহার করলে পূর্ণি বৃত্তি ও তৃপ্তি অনুভব করা যায়, রজ ও তমগুণের প্রভাবে জীব ভ্রান্তভাবে এই জড়জগৎকে উপভোগ করতে চায় এবং জড়জগতের উপর আধিপত্য করতে চায়, কিন্তু ভক্তিযোগের প্রভাবে এই দুটি প্রবণতা ক্ষয় হয় এবং জীব সত্যগুণে অধিষ্ঠিত হয়। ধীরে ধীরে সত্যগুণ অতিক্রম করে জীব শুদ্ধ সত্য অধিষ্ঠিত হয় যা জড় গুণের দ্বারা কলুষিত নয়। এইভাবে অবস্থিত হওয়ার ফলে জীবের আর কোনো সন্দেহ থাকে না, সে বুঝতে পারে যে তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হবে না। হরে কৃষ্ণ। এখানে ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। জয় ছিল প্রভুপাদ কি। সেখানে সুন্দরভাবে পিতু মহারাজ তেনার প্রচারের উদ্দেশ্যে এই শ্লোকটি বলেছেন বা এই উপদেশ দান করেছেন, যা পরবর্তীতে সুখদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে এই ভাগবত কথা বা কৃষ্ণ কথা শ্রবণ করার সময় এটি বলেছিলেন, যা পরবর্তীতে কলিযুগের প্রারম্ভে নৈমিষারণ্যে সৌরভ আদি ঋষিদের কাছে সুত গোস্বামী
এই ভাগবত কথা বর্ণনা করছেন। বিশেষ করে এখানে যে ভগবানের প্রতি ভগবত ভক্তির মাহাত্ম্য বর্ণিত হয়েছে, যে ভগবত ভক্তি কত মহিমান্বিত, যা কি করে অনায়াসে এই কলিগত বা যে কোনো বদ্ধ জীবদের তৃতাপ চলা তৃতাপ দুঃখ থেকে ক্লেশ থেকে নিবৃত করে। শুধু এই নিবৃতি করে না, অন্তিমে ভগবত ধামে পৌঁছানোর সুযোগ করে দেয় এই ভক্তিযোগ। তো সেই ভক্তিযোগটি সম্পর্কে এখানে ঋতু মহারাজ প্রজাদের বা পুত্রদের উদ্দেশ্যে তিনি বলেছেন। কেন রাজা একদিকে তিনি অভিভাবক, অর্থাৎ সেই দেশের সমস্ত প্রজাদের তিনি প্রতিপালক, পালন পোষণ পালন অনুশাসন তিনি করে থাকেন। এই জন্য তিনি তাকে পিতা বলা হয়েছে আমাদের শাস্ত্রে। সেই হেতু তিনি প্রজাদের বা পুত্রদের উদ্দেশ্যে, হ্যাঁ এখানে প্রজাদের উদ্দেশ্যে তিনি এই উক্তিটি করেছেন। এখানে সুন্দরভাবে শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করেছেন, যা চৈতন্য মহাপ্রভুর শিক্ষা দিয়ে তিনি শুরু করেছেন। যে চৈতন্য মহাপ্রভু এই ভক্তি যোগের সূচনা লগ্নে যে এই বিষয়টি প্রদান করেছেন আমাদের জন্য, যা আমাদের মনুষ্য জীবনের সূচনা থেকে শুরু করে এবং অন্তিম সময় অবধি একই বিষয়ে যদি আমরা পর্যালোচনা এবং শ্রবণ কীর্তন করি, তাহলেই আমরা এই ভক্তিযোগের চরম অবস্থায় উন্নীত হতে পারব। সেটি কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে হরে। এই শ্রবণ ভগবানের নাম দিয়েছেন, যে নাম প্রভু, যে গোলকের প্রেমধাম হরে নাম সংকীর্তন। এই নাম দিয়ে তিনি কি করছেন? আমাদের হ্যাঁ চিত্ত শুদ্ধির জন্য, যেহেতু আমরা কলিগত যে আমাদের চিত্ত কলুষিত, আর এই কলুষিত অবস্থায় যদিও আমরা অনেকেই ভক্তি অনুশীলন করি এই জগতে, কেনা করে ভক্তি সকলেই করে, করে কিনা, কিন্তু সেই ধরনের ভক্তিগুলো কোন পর্যায়ে ভক্তি? প্রকৃত কি ভক্তি? ভক্তি না। অনেকে রজ এবং তম গুণের দ্বারা আচ্ছন্ন হয়, বিভিন্ন কামনা বাসনার দ্বারা জর্জরিত হয়, বিভিন্ন জনের কাছে ভক্তি প্রদান করে থাকে, করা হয় কিনা? কেউ বাবার ভক্ত, কেউ মায়ের ভক্ত, কেউ দাদার ভক্ত, কেউ বিভিন্ন দেব দেবীর ভক্ত আছে কিনা? বিভিন্ন দেব দেবীর কাছে গিয়ে বিভিন্ন চাওয়া পাওয়া হয়েছে, বা বাবার কাছে গিয়ে চাওয়া হয় এরকম, হ্যাঁ দাদার কাছে, বড়দা সর্দা দিদি দাদা এরকম, এই যে চাওয়া পাওয়া ভক্ত বাবা মা, এই যে ভক্তি গুলান, এগুলো না ভক্তি কিনা? ভক্তি না? এরকম অনেক আমাদের বৈদিক শাস্ত্রে দৃষ্টান্ত আছে। পিতৃভক্ত ছিলেন কে? রামচন্দ্র ছিলেন, স্বয়ং ভীষ্মদেব ছিলেন, ছিলেন কিনা পিতৃভক্ত? পুরু ছিলেন, যজাদির মনোবাসনা পূর্ণ করেছিলেন, এরকম অনেকেই ভক্ত।
কিন্তু আসলে আমাদের আচার্যরা কি বলছেন সেটিকে প্রকৃত ভক্তি বলা হয় না, কেননা যেহেতু সেটি ভগবানের যদিও ভক্তি কিন্তু সেটি শুদ্ধ ভক্তি নয়।